আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্ট থেকে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন এবং কি যারা নবাগত ভর্তি হয়েছেন এই ডিপার্টমেন্টে তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব যে অদূর ভবিষ্যতে এই ডিপার্টমেন্টের গুরুত্ব অনেক বেড়ে যাবে, কি কারণে, কেন বেড়ে যাবে, এই বিষয় নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। তো তার আগে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যেহেতু টপিক্সটা আমার রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টের স্টুডেন্টদের নিয়ে, যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে এই লাইনে পড়াশোনা করার পরেও ভালো চাকরি পান নাই, তারা একদম হাল ছেড়ে দিয়েছেন, যে তাদের ধারণা যে এই ডিপার্টমেন্টের পরে ভুল করেছি, এবং কি যারা সফল হয়েছে তাদেরকে তো আসলে বলার কিছু নেই, এবং কি যারা নতুন এই ডিপার্টমেন্টে এডমিশন হয়েছে তাদের কাছে অনেকের মনের ভিতর কনফিউজ, বিশেষ করে যারা বড় ভাইদের কাছে বারবার জিজ্ঞেস করে, ভাই এই ডিপার্টমেন্টে চাকরি কেমন, এই ডিপার্টমেন্টে পড়ার ভবিষ্যৎ কেমন। তো ভবিষ্যৎ আমি এই জন্যই বলতেছি, ধরেন যে অদূর ভবিষ্যতে যে আধুনিক যুগে যে কলকারখানা যে এত বেশি পরিমাণ বেড়ে গেছে, এই জন্য বায়ুমণ্ডলীতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যে কারণে বেড়ে যাওয়ার কারণে পৃথিবীর আমাদের উষ্ণতা বৃদ্ধি পেয়েছে। এই জিনিসটা আসলে আমরা সবাই জানি যে জলবায়ু পরিবর্তন হয়েছে। জলবায়ু পরিবর্তন হওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে কোনো এক সময় ছোটবেলায় আমরা পড়েছি যে বাংলাদেশে 6 ঋতুর 6 রকম বৈশিষ্ট্য ছিল, কিন্তু আসলে সেই বৈশিষ্ট্যগুলো আমরাই, যারা আমাদের জেনারেশনই, যারা ছোটবেলার যে আবহাওয়াগুলো দেখতে পেরেছি আমাদের মধ্যে ডে বাই ডে একদম চেঞ্জ। এবং কি আমাদের যারা মুরব্বীরা, তাদের কাছে গল্প শুনলে তো আপনার কাছে মনে হবে যে আসলে পৃথিবী মনে হয় ধ্বংসের দ্বার প্রান্তে এসে গেছে। তো আসলে এমতো অবস্থায় আমাদের যেমন বিভিন্ন শিল্প কারখানা বলেন, খাদ্যদ্রব্য বলেন, এবং কি আমাদের আরাম আয়েশের কথা বলতে পারেন, সব জায়গাতে আমাদের রেফ্রিজারেশন আর এয়ার কন্ডিশনের গুরুত্ব অপরিসীম। আপনি শুধুমাত্র আপনি যদি এই এমন একটা পরিবেশে ঠেকে গিয়েছে যে পৃথিবীর আবহাওয়াটা, সেই জায়গায় আমাদের ডে বাই ডে গাছ কাটতেছি, আমরা নতুন গাছ লাগাচ্ছি না, কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, পশু পাখি সব কিছু বৃদ্ধি পাচ্ছে, মানে সবাই অক্সিজেন গ্রহণ করতেছে কিন্তু অক্সিজেন তৈরি করার কোনো জিনিস নেই। বা ঢাকা শহরে তো দেখতে পারেন আপনি ধুলা বালি, এমনকি অনেক দেশেই এখন এই প্রবলেমটা, শুধুমাত্র বাংলাদেশে না। তো এই অবস্থায় যদি আপনি একটা সুন্দর পরিবেশে আপনি একটা খাদ্য প্রোডাকশন করতে যান, একটা ওষুধ শিল্পতে আপনি ওষুধ প্রোডাকশন করতে যান, এখন ইদানিং দেখতেছি যে আমি যেহেতু দীর্ঘদিন ধরে এইচভিসি ডিজাইনার হিসেবে কাজ করতেছি, তো আমাদের কাছে কিছু রিকোয়ারমেন্ট আসে যে গার্মেন্টস ফ্যাক্টরি যে স্টোর রুমগুলা, যেখানে ডায়ার রুম মানে প্রোডাক্টগুলো তৈরি করার পরে যেখানে তাদের কাপড়গুলো স্টোর করে, সেই রুমগুলোকে তারা এয়ার কন্ডিশনিং করতে হবে। কারণ কি, একটা জিনিস মনে করেন যে একটা কাপড় কি গরম লাগে, একটা কাপড়ও কি শীত লাগে? আমরা তো শীত লাগার জন্যই তো কাপড় গায়ে দিই, তাহলে সেই কাপড়ের জন্য কেন এয়ার কন্ডিশনিং করতে হবে? তার মানে কি, আমাদের এই বাইরের যে পরিবেশ আর একটা গুণগত মান বজায় রাখার জন্য একটা প্রোডাক্টের যে বৈশিষ্ট্যগুলো থাকতে হয়, এর জন্য যে আবহাওয়াটা দরকার হয়, যেটা এয়ার কন্ডিশনার ছাড়া কোনোভাবেই সম্ভব না। এই অবস্থায় দেখতেছেন যে অলরেডি যারা এখন আপনারা দেখবেন গ্রাম অঞ্চলও, যারা আমরা বেকারি বিস্কুট খেয়েছি, বিভিন্ন টাইপের জিনিস দোকানে খেয়েছি, ইদানিং দেখা যায় যে গ্রামের মানুষরাও প্যাকেটজাত খাদ্য ছাড়া আসলে মানুষ পছন্দ করে না। কারণ মানুষ সবাই স্বাস্থ্য সচেতন, যেহেতু শিক্ষার হার দিন দিন বেড়েই যাচ্ছে, সবার মধ্যে একটা স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পেয়েছে। এই জন্য দেখা যায় যে একটা গুড কোয়ালিটির যদি আপনি খাবার প্রোডাকশন করতে চান, খুব ভালো কোয়ালিটির, অবশ্যই এয়ার কন্ডিশনিংয়ের প্রয়োজন আছে। আর আপনি হসপিটাল বলতে পারেন, বিভিন্ন অফিস আদালত তো আছেই, এখানে দেখবেন যে এখনকার যে যে কোনো অফিস, একটা ছোটোমাটো অফিসও হলেও এয়ার কন্ডিশনিং ছাড়া চিন্তাই করে যায় না। আর আরেকটা জিনিস খেয়াল করেন, আপনার যখন ছোটোবেলা 8 থেকে 10 বছর আগেও যখন আমাদের গ্রামে যখন একটা ফ্রিজ, কিন্তু পার্শ্ববর্তী গ্রামে মানুষ সবাই বলতো যে অমুকের বাড়িতে একটা রেফ্রিজারেটর আছে। সেই ক্ষেত্রে দেখেন এখন আমি দেখছি যে এমনও বাড়ি আছে যে বড় ছেলের একটা ফ্রিজ, ছোট ছেলের একটা ফ্রিজ, বাবার ছেলে বোনের জন্য আলাদা, এবং কি এমনও থাকে যে পার্সোনাল রুমের ভিতরে তার আলাদা একটা ফ্রিজ থাকে, কারণ তার ফ্রেন্ড সার্কেল আসে, বিভিন্ন টাইপের ফল ফ্রুটস রাখে, তার পার্সোনাল আলাদা রেফ্রিজারেটর রাখে। তো আমি বলবো না যে শুধুমাত্র রেফ্রিজারেটর ডিপার্টমেন্টে শুধুমাত্র আপনার এটা ছোট করে দেখার আসলে কিছু নেই। কারণ রেফ্রিজারেটর যেখানে তৈরি করা হয়, যেখানে ডিজাইন করা হয়, মেনটেন্যান্স করা হয়, এখন প্রতি বছর প্রায় 50 থেকে 60 লক্ষ রেফ্রিজারেটর সেল হয়।
তাহলে এই জিনিসগুলা বিভিন্ন সময় বিভিন্ন পার্টস নষ্ট হয়ে যায়, ডে বাই ডে বাড়তেছে। তাহলে বুঝেন তো, একই সাথে দেখেন যে আমাদের বাংলাদেশ একটা কৃষি নির্ভরশীল দেশ। আপনি যখন গ্রামে দেখবেন বেগুন 10 টাকা কেজি, ঢাকা শহরে এসে দেখবেন 60 টাকা কেজি। এই যে ডিফারেন্সটা, শুধুমাত্র আমরা প্রক্রিয়াজাত করতে পারি না, আমরা খাবারটাকে রিজার্ভ করতে পারি না, কারণ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ হিমাগার নেই, এবং কি আগে যদিও কিছু ছিল সরকারি উদ্যোগে, এবং কি বড় বড় কিছু ব্যবসায়ীরা করতো, সবাই করতো না। ইদানিং দেখা যাচ্ছে যারা ছোটখাটো ফল ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, তারাও নিজেরাও একটা যারা সবজি বিজনেস করে তারাও করতেছে। এতে হবে কি, ওই গ্রাম আর ঢাকা শহরের যে একটা মানে বৈষম্য টাকার যে এই জিনিসটা কমে আসবে। আর ইদানিং বড় বড় বিজনেসম্যানেরা তারা দেখেন যে সবজির বিজনেস করে। তো এই টাইপের যে জায়গাগুলো ডে বাই ডে দেখবেন যে একমাত্র ডিপার্টমেন্ট, আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যতগুলো সাবজেক্ট আছে, এই সাবজেক্টের মধ্যে সবচেয়ে আমার কাছে মনে হয় যে আমি যে শুধুমাত্র আমি কিন্তু বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তো সেই ক্ষেত্রে তো আমি বলতে পারি যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বেস্ট, আমি বলবো না। তো সব জায়গায় সব ডিপার্টমেন্টের মূল্য আছে। তো বিশেষ করে অদূর ভবিষ্যতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্ট ছাড়া মানুষের বিলাসিতা সম্ভব না, মানুষের এই প্রয়োজন মেটানো সম্ভব না, মানুষের এই পরিবেশকে বজায় রাখা সম্ভব না। টিকে থাকার জন্য অবশ্যই রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন ডিপার্টমেন্টের গুরুত্ব আছে। তো আশা করি আমি সংক্ষিপ্তভাবে হলেও বোঝাতে পেরেছি। তো আমি আবারও রিকোয়েস্ট করব, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।